হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল প্যাশন ইন্টুজি থেকে আমি সায়ন্তনী। আমার ভিডিওটি পুরোটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আজকে একটা ভীষণই মজাদার পোহা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি এই রেসিপিটা কীভাবে বানিয়েছি চলুন দেখি। একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে তেল দিয়ে চপড অনিয়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে কারি লিভস দিয়ে দিয়েছিলাম, তারপর 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। এক থেকে 2 মিনিট ভাজার পর এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে খানিকটা নাড়িয়ে নিতে হবে। নুনটা দিলে একটু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু জলও বেরোচ্ছে। অলমোস্ট আমার কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এর মধ্যে ছোট ছোট করে কাটা আলু দিয়ে দিলাম, তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে একটু সেদ্ধ হতে হবে, অন্তত 4 থেকে 5 মিনিট ভাজতে হবে। তারপর এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। যারা চিড়ের পোলাওতে হলুদ দেবেন না তারা না দিতে পারেন, আমি এর মধ্যে একটু হলুদ দিয়েছি। 4 থেকে 5 মিনিট আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আলুটা আরেকটু নাড়িয়ে চাড়িয়ে চিড়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে আমি এই আলুগুলোর উপর দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে পুরোটাকে মিশিয়ে নেব। আমি এর মধ্যে কোনো ভেজিটেবলস ব্যবহার করিনি, আপনারা চাইলে ভেজিটেবলস ব্যবহার করতে পারেন। আস্তে আস্তে করে পুরোটা মিশিয়ে নিচ্ছি। আমার অলমোস্ট পুরোটা মেশানো হয়ে গেছে। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। খুবই ইয়ামি অ্যান্ড টেস্টি লাগে খেতে। আপনারা বাড়িতে এটা ট্রাই করতে পারেন উইদাউট ভেজিটেবলস। আর যারা প্রথম বানাবেন তাদের জন্য রেসিপিটা একদম পারফেক্ট। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। থ্যাংক ইউ, বাই।